নমস্কার, পার্থসারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের কবিতাটির নাম অসম চাওয়া, মানে বয়সের যেটা পার্থক্য থাকে সেই পার্থক্যের একটি প্রেমের কবিতা। তেমুখীর পাকুর গাছটা ঝমঝম করে, কেউ কোথাও নেই, গা ছমছম করে, ভয়ে শির দ্বারা বয়ে হিমেল স্রোত ঝরে, একেলা রাত বিরেতে পেলে গলা টিপে ধরে। নিঝুম রাতে শোনা যায় কেউ কাঁদে উচ্চ স্বরে, কেউ বা আবার গান ধরেছে করুণ মিহি সুরে। হা হা হি হি হাসির ফোয়ারা ফোটায়, বাদুর ঝুলে আছে পাকুর ফলের বোটায়। উগ্র ব্যগ্র অশনি সংকেতে তপ্ত কায়া, বঞ্চিত প্রেমের দংশন জ্বালায় জিঘাংসার ছায়া। চতুর্বিংশ উদ্দাম যৌবনে ত্রয়োদশীর প্রণয়, গৃহ শিক্ষকতা বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ছলা কলার প্রশ্রয়। লোভ লালসা দেখিয়ে নিয়ে যায় আল পথ ধরে নদীর পাড়ে। কামাগ্নি চরিতার্থ প্রয়াসে উন্মত্ত হয়ে ওঠে হিংস্র গোগ্রাসে। বিশ্বাস অবিশ্বাসের দোলায় দোলে শট প্রবঞ্চক, এ কি করলে গুরু তুমি পিতৃতুল্য, তোমাকে দিতেই হবে মূল্য। ধস্তাধস্তি মারামারি, শিক্ষকের মাথায় পাথরের বাড়ি। চেতন অবচেতনে অর্ধমৃত পড়ে আছে, গায়ের জোরে টুটি চেপে ধরেছে। ধুঁকতে ধুঁকতে দুটি প্রাণ নিস্তেজ, অতিরিক্ত রক্তক্ষরণে দুটি জীবন শেষ। অশরীরী আত্মায় অতৃপ্ত বাসনায় পাকুর গাছে নিস্তব্ধ রজনীতে ওদের অস্তিত্ব বোঝা যায়। গায়ের লোক শোক সন্তপ্ত, অসম চাওয়ার নেশায় সবাই অনুতপ্ত। জোড়া গাছ লাগায় স্মৃতিতে চন্দ্র প্লাস মল্লিকা জীবিত পৃথিবীতে। কবিতাটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার এবং আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।